तो दर्शक बिंदु कार्डटा देख कार आज RKSY 1 कार्ड आटे जो SPH PAH जो कन्वर्ट हो कैटेगरिटा परिवर्तन हो प्रमाणटा अपन देखो तरपर आलोचना करब जो ये क्यों कर लगा क्यों सम्भव हल जो RKSY 1 कार्ड क्यों SPH PAH कर ल तो से ही नहीं तर नेक्स्ट वीडियो तो हमें देखा तो बंधुरा एखे जो व्यक्तिटार नाम एक भलोक ख्याल करूँ एखे सुईटी खातुन नाम भलोक ख्याल करूँ बाबार नाम भलोक ख्याल करूँ ठीक है और लास्ट कार्ड नम्बर भलोक देख दिन एरपर हमें देखो जो एटा जो हमें SPH कर SPH हो ना कि देखो तो बंधुरा देखो एखे हमें कि करब गूगल क्रोमे जाब गूगल क्रोमे जा बंधुरा आपनारा सार्च करबें आपनर जी परिवार एरक कार्ड थे तो आपके प्रसेसटा देखा अपनी सेम प्रसेसे सार्च करबें तो फूड WB गवर्न लेखा सार्च करबें गूगले गूगले सार्च करार प्रथम जो लिंक पाबें ये प्रथम जो लिंक पाबें ये लिंकटा क्लिक करबें क्लिक करारे बंधुरा एकटू वेट करबें आपनर सामने आबार एक पेज ओपेन होबे नीचे दिखे चले आसबें देखें एक नीचे दिखे अपशन आछे सेटा हच्छे सिटीजन होम ये सिटीजन होम अपशन क्लिक करबें ये देखो सिटीजन होम अपशन आछे सिटीजन होम अपशन क्लिक करबें क्लिक करारे बंधुरा एखे अपनी नीचे दिखे आसबें दिए देखो सार्च योर रेशन कार्ड डिटेल्स जो अपशन पाचन सार्च योर रेशन कार्ड डिटेल्स अपशन आपनी क्लिक कर देवें क्लिक करारे बंधुरा अपन सामने एक पेज ओपेन एरपर कि करते बंधुरा एखान आपके जे कार्ड हमारे RKSY 1 कार्डा हमें SPH PAH कर कार्ड से कैटेगरिटा कैटेगरिटा और से रेशन कार्ड नम्बर और से कैटेगरिटा क्योंकि सिलेक्ट कर देव हमें जेटा अपन प्रथम देखाल से नम्बर एखे सिलेक्ट कर देव ठीक है और एखे जो कैपचार कोड शो हो कैपचार कोड बसिए देव तो बंधु एखे भलोक ख्याल करूँ रेशन कार्ड नम्बर दिए दिए कैटेगरिटा जेहतु एक् बर्तमान RKSY 1 जेटा अपना देखल RKSY 1 एखे सिलेक्ट कर लम एखे जे कैपचार कोड से कैपचार कोड एखे सठिक भावे दिए दिल दिए हमें सार्च अपशने क्लिक करब तो सार्च अपशने क्लिक करारे क्यी अपशन आससे देखो भलोक एखे बंधुरा एक ख्याल करूँ एखे कि आनी एक लेखा भलोक पढ़ू जे कैटेगरि चेन्ज टू SPH तेल कार्डा कैटेगरिटा चेन्ज हो कीसे चेन्ज होने देखिए दीचे SPH चेंज होती RKSY 1 सार्च कर लगे ये जान दीचे जे कार्डा SPH कैटेगरी परिवर्तन हो देख नाम अपनारा जो नाम अपने देखा बोल से नाम भलोक एक देख सुईटी खातुन ओ व्यक्ति क्या आपनी देख सुईटी खातुन आलिबुद्दीन मल्लिक ठीक है हेड अफ द फैमिली देखते पें तो देख बंधुरा एरपर जे अपन हम प्रश्न है जो हमें क्यों ये करलम क्यों ये सम्भव तो जिनिस देखो तो बंधु तक एक छोट रिक्वेस्ट करब चैने जी प्रथम हो चैनल सबसक्राइब कर पास बेल बटन क्लिक कर नोटिफिकेशन ऑन कर रखबें एरक गुरुत्वपूर्ण इनफरमेशन सवार आगे पे वीडियो देखे जो अपना एक उपकृत अवश्य वीडियो एक लाइक करबें तो बंधुरा देखो हमें SPH जेहतु हमारे SPH मैंने परिवर्तन हो गए तो SPH सिलेक्ट कर देखो कैटेगरी मैं हमारे शो करा कि तो ये हमारे कैपचार कोड और एक बार बसिए देव तो देखो बंधुरा एखे हमें जेहतु बोले वोट SPH कैटेगरि गए तो SPH सिलेक्ट कर लखने कैपचार कोड दिए दिल दिए हमें सार्च अपशने क्लिक कर तो सार्च अपशने क्लिक करारे देखो बंधुरा एखे क्योंकि हमारे लेखाटा और शो करा जाना जो अपना ये RKSY 1 থেকে SPH হয়েছে কারণ আমি এখানে সঠিকটা সিলেক্ট করেছি তার জন্য এখানে আমাকে আমারকে আর আর জানাচ্ছে না এবং দেখুন সেই নামটা এখানে সিলেক্ট করছে সেই ব্যক্তিটার নাম এখানে সমস্ত কিছু সিলেক্ট হচ্ছে তো বন্ধুরা এই ভাবে কিন্তু আপনার পরিবারে যদি কেউ RKSY 1 কার্ড থেকে থাকে আপনি এই একই পদ্ধতিতে আমি আপনাদের যেভাবে দেখালাম सेम पद्धति अपनों को देखें RKSY 1 कार्डगुलो आपनर SPH बा PAH कैटेगरी परिवर्तन होना एबारे एखे एक कथा बोली जो आपनी तो बोलें जो हे तो देख बोधर ये रखी जो आपनर परिवार जदि 10 जन 9 जन 8 जन 5 जन जत हक जत मान सदस्य हक ना क्यों किचु सदस्य देख हेड अफ द फैमिली किंबा आपनर किचु सदस्य कार हे SPH बा PAH जदि किचु परिवार कार SPH बा PAH हुए थाके ताहले बंधुरा अपन ओई परिवार जदि किचु कार SPH PAH धरू आपनार परिवार 10 जन कार 10 जनर मध्य तीनजनेर RKSY 1 कार हो गेछे बा दुजनेर हो गेछे बाकीगुलो आपनार SPH बा PAH आछे ओई दू एकजनेर किन्तु कारगुलो एइभावे किन्तु परिवर्तन अनेक 90% हो गेछे কিন্তু যেগুলো পরিবারের সবারই RKSY 1 কার পরিবারের হেড অফ দ্য ফ্যামিলি থেকে শুরু করে যতগুলো আছে সবারই RKSY 1 কার সেগুলো কিন্তু বন্ধুরা এই সিস্টেমে হবে না সেগুলো হতো যে কিভাবে হবে সেটা আমার জানা নাই তবে যেগুলো দু একটা পরিবারের RKSY 1 কার হয়ে আছে
তারা কিন্তু এই সেম পদ্ধতিতে আপনাদের পরিবারের কার্ডটা দেখবেন, কিংবা আপনার যদি আর্কেশন পরিবারের সবার কার্ড হয়েও যায় আপনি এইভাবে দেখে নেবেন আপনার কিছু পরিবর্তন হয়েছে কিনা। এগুলো কিন্তু বন্ধুরা অটোমেটিক পরিবর্তন হচ্ছে হেড অফ দ্য ফ্যামিলির অনুপাতে, যেহেতু হেড অফ দ্য ফ্যামিলির ভালো কার্ড হচ্ছে এসপিএইচ বা পিএইচ সে অনুপাতে এগুলো হচ্ছে। তো বন্ধুরা এখন আমি এখান এটা ডাউনলোড করব, এই কার্ডটা আমি ডাউনলোড করব, দিয়ে ডাউনলোড করে আপনাদের দেখাবো যে হ্যাঁ এটা সত্যি আজও এসপিএইচ ডাউনলোড হলো কিনা। যেহেতু আর্কেশন কার্ডটা আপনাদের দেখালাম, তো আমি এখন ইরেশন কার্ড ডাউনলোড করব। তো এখানে গুগল আমি সার্চ করব ডাইরেক্ট ইরেশন কার্ড, ইরেশন কার্ড লিখে সার্চ করব। সার্চ করার পরে বন্ধুরা এখানে যে ওয়েবসাইটটা প্রথম পাবো সেই ওয়েবসাইটে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে বন্ধুরা দেখুন আমাকে ডাউনলোড ইরেশন কার্ডের অপশন দিয়েছে। তো আমি এখানে সেই কার্ডটা, এখানে যে কার্ড যেটা আপনাদের দেখানো যে আমার স্পেজ হয়ে গেছে, তো সেই কার্ড এখানে নাম্বারটা দিয়ে দেবো, এখানে সেটা সিলেক্ট করে দেবো। স্পেজ যেহেতু পরিবর্তন হয়ে গেছে স্পেজ সিলেক্ট করলাম। তো এখানে এরপর আমি যে কার্ড নাম্বার সে কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবো। তো এখানে যে কার্ড নাম্বারটা আমি দিয়ে দিলাম, আমি সরি বন্ধুরা, এখানে যে ক্যাপচার কোডটা শো হচ্ছে সেই ক্যাপচার কোডটা বসে আমি সার্চ অপশানে ক্লিক করব। তো দেখুন বোধ হয় সার্চ অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে আমার সেই ক্যাটাগরিটা পুরো সিলেক্ট হচ্ছে। দেখুন এখানে কার্ড নাম্বার শো করছে, নাম শো করছে এবং ক্যাটাগরি স্পেস শো করছে। এরপরে আমি এখানে ডাউনলোড যে অপশানটা আছে এই ডাউনলোড অপশানটা আমি ক্লিক করব। তো ডাউনলোড অপশানে যখনই ক্লিক করে দেবো দেখুন বন্ধুরা এই কার্ডটা আমার স্পেজ ডাউনলোড হলো কিনা এবারে দেখুন। দেখুন আমার এটা স্পেজ ডাউনলোড হয়েছে, আমি এখন পিডিএফটা ওপেন করব। তো পিডিএফটা ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কার্ডটা ভালো করে খেয়াল করুন, দেখুন এই কার্ডটা আমার সবুজ, আপনারা জানেন স্পেজ কার্ড সবুজ। দেখুন আপনাদের এই নামটায় আমি প্রথমে দেখিয়েছিলাম যে আর্কেশন কার্ডটা এসপিএইচ ঘুরেছে কিনা এবং কোনগুলো ঘুরছে আপনাদের সেটাও আমি বলে দিয়েছি অলরেডি। তবে যদি আপনার পরিবারের সবারই আর্কেশন হয়ে থাকে সেগুলো কিন্তু বন্ধুরা পরিবর্তন হবে না, কারণ আপনার পরিবারের হেডেরও যে আর্কেশন কার্ড সে অনুপাতে আপনাদের সেই কার্ড। কিন্তু পরিবারের যদি কিছু সদস্য আর্কেশন কার্ড হয়ে যায় এবং বাকি সদস্য যদি ভালো কার্ড থাকে এসপিএইচ বা পিএইচ কার্ড হেড অফ দ্য ফ্যামিলিস একই কার্ড, সেই অনুপাতে কিন্তু বন্ধুরা এইভাবে কিন্তু কার্ডগুলো অটোমেটিক সিস্টেম থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছে আপনার অজান্তেই। আপনি হয়তো নিজেও বুঝতে পারছেন না যে আপনার এটা ট্রান্সফার হচ্ছে হবে মানে হয়ে গেছে বলে। এই ভিডিওর মাধ্যমে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন বিষয়টা কি। ভিডিওটা দেখে আর একটা কথা বলি এখানে, যে আপনাদের হয়তো অনেকে বলবেন যে আমি ধরো ডাউনলোড করে দেবো, তো আমাকে আর্কেশন কার্ড আমি মাল আমাকে অলরেডি রেশন কার্ডের মাল আর্কেশন সিস্টেমেই দিচ্ছিলো, কিন্তু বর্তমানে আমার যদি এরকমভাবে ডাউনলোড করা যায় আমি কীভাবে মালটা পাবো? তো আপনাদের বলি বন্ধুরা, আপনার যখন এইটি আপনি ইরেশন কার্ডটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে একটা প্রিন্ট আউট বের করে ওই এই কার্ডটা কিন্তু বন্ধুরা আর আসবে না। আপনার যেহেতু আর্কেশন কার্ড অলরেডি একটা চলে আসছে সেই হিসাবে তারপরে কিন্তু এটা পরিবর্তন হয়েছে, সেই হিসাবে বলবো আপনি এটা একটা প্রিন্ট আউট বের করে নেবেন এবং সেই প্রিন্ট আউটটা বের করে আপনি যখন মাল এর পরের মাল তুলতে যাবেন, মানে তার পরের মাসে যখন মাল তুলবেন তখন এই কার্ডটা দেখাবেন। এই কার্ডটা যখনই আপনি দেখাবেন তখন কিন্তু আর্কেশন কার্ডটা আপনার দেখানোর দরকার নয়, আপনাকে এই সিস্টেমেই মাল দিবেন। দেখবেন এনারা একটা কথা বলবেন না, কারণ আমাদের বর্তমানে কারণ আমাদের গ্রামে এরকম আমি মানে শত শত কার মানুষের বের করে দিয়েছি এবং তিনারা কিন্তু বর্তমানে এই যে ক্যাটাগরি কার সেই ক্যাটাগরির মাল পাচ্ছে এবং এটা পাওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে? কারণ আপনার তো যে কার সে ক্যাটাগরি মাল দিবে, আপনি অর্থ তখন জানতেন না, আপনি বুঝতে পারেননি যে আপনার ওইটা পরিবর্তন হয়ে গেছে বলে, আপনি ওই কার্ডটা দেখাচ্ছেন সেই হিসাবে আপনাকে ওই মালই দিচ্ছে, কিন্তু বর্তমানে যখন আপনি এটা দেখাবেন তারা অটোমেটিক দিতে এটা বাধ্য। তো বন্ধুরা এই ছিল আজকে ইনফরমেশনটা দেখে আপনার যদি একটু হলেও উপকৃত হয় অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবার আগে পেতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।